সো গাইস আমাদের সর্বপ্রথম লাগবে এরকম একটা পানির জগ। দেখতে পাচ্ছেন এখানে ছোটো ছোটো একটা পানির জগ নিয়ে নিয়েছি, চাইলে আপনার আর বড় জগ ইউজ করতে পারেন। তো আর লাগবে আমাদের পাওয়ার ইনপুট করার জন্য একটা এসি কর্ড লাগবে। দেখতে পাচ্ছেন একটা এসি কর্ড নিয়ে নিয়েছি। আর লাগবে এরকম দুটা হেডসিং। দেখতে পাচ্ছেন দুইটা হেডসিং নিয়ে নিয়েছি ছোটো সাইজের, যে আমরা জগের ভিতরে অ্যাটাচ করতে পারি। এটা দিয়ে আমরা পানিটা গরম হবে, এটার মাধ্যমে পানিটা গরম হবে। তো গাইস সর্বপ্রথম যে জিনিসটা আমার কাজটা করতে হবে, আমাদের জগের যে অপর সাইডটা আছে, অপর সাইডে আমাদের দুটো ছিদ্র করতে হবে। দুটো ছিদ্রতে আমি কেবল যে তারটা আছে আমরা ঢোকাতে পারি, যার জন্য একটা করলে হবে। যখন একটা ক্ষেত্রে আমি মাছ বরাবর একটা ছিদ্র করে নিবে, দেন এখানে একটা ছিদ্র করে নিব একটা।
দেখি ঠিক এরকম দেখাচ্ছে এটা। কিন্তু যে এটা শুকাতে প্রায় আমার 1 থেকে 1.5 ঘন্টা মানে লেগে গেছে এটা শুকাতে। বলা যায় প্রায় 2 ঘন্টার মতো আমি দেরি করেছিলাম এটা মানে শুকানোর জন্য। এখন যে কাজটা করতে হবে কিন্তু আমরা চেক করে আমরা আদৌ এখন পানি গরম করতে পারি কি না, তার জন্য যে কাজটা করতে হবে আমাদের এরকম কিছু পরিমাণ পানি নিতে হবে। সেই পানিটা ঠিক আমরা এই জগের ভিতরে ঢেলে দিব। দেখতে পাচ্ছেন পানিটা জলেতে আমরা ঢেলে দিয়েছি এটা চেক করার জন্য। তো এখন যে কাজটা করবো আমরা যে টুপিনটা আছে আমরা এসি আউটপুট আমরা ইনপুট দিয়ে দিব, দেন আমরা কারেন্টের ইনপুট করব। দেখতে পাচ্ছেন এখানে কারেন্টের লাইন নিয়ে নিয়েছি। তো এখন সরাসরি আমরা কারেন্টে ইনপুট করবো এটা। কারেন্টের লাইনটা দিয়ে দিয়েছি। এখন আমরা কারেন্টের যে সুইচটা আছে সুইচটা আমরা দিয়ে দিব। দেওয়ার পর দেখবো এটার কতটুকু ওয়ারিং করছে। দেখতে পাচ্ছেন কারেন্টের যে সুইচটা ছিল সেই সুইচটা দিয়ে দিয়েছি। দেওয়ার সাথে সাথে আমাদের এখানে কিন্তু পানিটা বুটবুটি উঠছে, দেখতে পাচ্ছেন গাইস। অলরেডি গাইস আমাদের পানি কিন্তু অলরেডি গরম হয়ে গেছে যথেষ্ট পরিমাণে, যে আপনার যে খাওয়ার বা মানে টুকটাক মুখ ধোয়ার পানিটা কিন্তু অলরেডি গরম হয়ে গেছে। একটা কথা গাইস, পানি গরম হওয়ার কারণে এখানে কিন্তু হাত দেওয়া যাবে, কারণ এখানে আপনার কারেন্ট থাকতে পারে আর শর্ট খেতে পারেন। বাট আমি একটা খেয়েছিও শর্ট। যাই হোক, তো এখানে আমি দেখাবো আপনার কতটুকু পানিটা গরম হয়েছে। তো এই সাপটা খুলে ফেলবো। তো এখন পানিতে হাত দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। তো দেখি পানিটার অনেক গরম হয়ে গেছে পানিটা, তুলনামূলক অনেকটি গরম হয়েছে। দেখতে পাচ্ছেন 1 মিনিট আমাদের লাগে নেই এই পানিটা গরম করতে। আমাদের সহজে কিন্তু আমাদের এই মেশিনটি অলরেডি পানি গরম করতে পারছিল।